হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আজকে আমাদের সাথে যারা আছেন আমাদের লাইভের সাথে সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আমরা যেখানে আছি এটা মানে এমন একটা জায়গা, শুধু নাম বললে আপনারা সবাই চিনতে পারবেন। এই জায়গাটা এমন একটা জায়গাটা হচ্ছে গরু মহিষের রাস্তা। আপনারা অনেক ভিডিওতে দেখছেন যে গরু মহিষের রাস্তায় অনেকেই আসছে, ভিডিও করছে। যেসব জিনিস এখানে ঘোরাফেরা করতো তাদের কিন্তু তারা বন্দি করে নিয়ে হয়ে গেছে। তারপরেও কিন্তু এই জায়গাটায় সমস্যা। আবার মানে এই সমস্যাটা হয় কখন? এই সময়টা এখন হচ্ছে পাটের সিজন। এই পাটের সিজনে যখন হচ্ছে গরু বা মহিষের হচ্ছে গাড়ি যখন এই দিক দিয়ে যায় তখন নাকি সমস্যাগুলো হয়। মানে যে সকল সমস্যা হয় আপনারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা খুব ভালোভাবে জানেন। ভাই এটা কি? আচ্ছা ভাই থামেন। আমরা কিন্তু আছি বিলের শেষ মাথায়, একবারে শেষ মাথায়। মানে এই এখানকার পর থেকে কিন্তু আর হচ্ছে গাড়ি যায় না বা গাড়ি যাওয়ার প্রয়োজন হয় না, কারণ হচ্ছে যে এইটুকাতেই শুধু পাট আছে, এর নিচে পাট নেই, শুধু পানি। তো আপনারা যারা আছেন আজকে, আপনারা আমাদের সাথে যারা আছেন আপনারা সবাই জানেন এই রাস্তার সম্পর্কে, সবাই অবগত আছেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলেন আগায় যাই। সমস্যা হচ্ছে ভাই, আসেন ওই রাস্তায় দিক দিয়ে সাবধানে যাবেন। দেখে আসেন। আল্লাহু আকবার। দেখবেন না কেন তখন এই দিকটা মানে কি হয়েছিল না, সমস্যা ছিল। নাইতে পাওয়ার ভালো। এই যে রাস্তা তো মনে করেন মানে এটা তো মানে সাপ মারা রাস্তা, বুঝতে পারছেন, ভয়ের জন্যে। যাই হোক, সবাই সাবধানে থাকেন। আমরা কিন্তু এখানে আসতাম না, শুধুমাত্র ভিউয়ার্স অনুরোধে কিন্তু আমরা এখানে আসছি। আমাদের কিছু ভিউয়ার্স আছে, ওনারা বলছে যে ভাই গুরুমশি রাস্তায় যান, ওইখানে নাই সমস্যা হচ্ছে, এই জন্য কিন্তু আজকে আমরা এখানে আসছি। আর আমরা এমন একটা জায়গায় আসছি, এটা হলো গরু মহিষের রাস্তা, মানে শেষ সীমানা। যে জায়গায় আসছে এইখান থেকে সামনের দিকে আর যাইতে পারে না, কোনো গাড়ি যাইতে পারে না। এই ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছু আছে ভাই? আমাদের সঙ্গীত দিল, কি শুনছেন? আমি কি দেখাবো? না ভাই আচ্ছা, তুমি একটা জিনিস ফলো করছেন, আমরা যে জায়গায় আসছি
এইখান থেকে 2-4 কিলো ঘোরার পরেও কিন্তু কোনো তাল গাছ নেই। হ্যাঁ হ্যাঁ, অথচ তালের ডাগর এখানে। এটাই, আশপাশে কিন্তু কোনো তাল গাছ নেই। আর গত 2-4 দিনের মধ্যেও কিন্তু কোনো ঝড় হয়নি কিংবা বৃষ্টি বাদল হয়নি। যাই করেন হাত দেন না। এটা তো রাস্তা, তাই না? দেখেন ওই দিক থেকে। হ্যাঁ, ওই যে। আল্লাহ আকবার। আর ওইখানটাতে আপনারা কেউ কিছু শুনছেন? হ্যাঁ, ওইখানটাতে কিন্তু বলছে যে তোরা এখানে কি কারণে, মাছটা আবার- চলে যা। আবার যে মহিষ যেভাবে গোংরায় না, সেভাবেই। ওইভাবে কিন্তু হ্যাঁ। গোংরাচ্ছে। আপনারা ভিউয়ার্স, আপনারা যারা শুনতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভাইয়া শোনেন। ভাই আল্লাহ আল্লাহু আকবার, আকবার। আল্লাহু আকবার। ভাই ভাই আমার পিছে কেউ আছে? না ভাই, না, কোনো। সাউন্ড আপনারা কি শুনতে পান? হ্যাঁ, আমি হুম, শুনতে শুনতে পাচ্ছি আপনারা একবারে। viewers যারা শুনতে পান কমেন্টে জানাবেন। সাউন্ডটা বারবারই দিচ্ছি আর দেখেন। পাচ্ছি। এখান থেকে আসছে। পাটের ভিতরে কিছু দেখা যায়। আর এর মধ্যে ভাই ঢোকাও সম্ভব নয়। আমরা আসছি 3 জন ক্যামেরাম্যান সহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। করিম ভাই, ভাই আমাদের রাস্তার সামনে থেকে ভাই, আমাদের এক কাজ আগে করেন, এসে যেই হোক ডাক দেন আপনি। দেখুন আমাদের আগে আছে। আল্লাহু আকবার। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আল্লাহু আকবার, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই আমার পিছে কি ভাই? সালাম ভাই। ভাই ছাউন আসতে দেখুন, দেখেন আপনি দেখেন। ওই দেন ভাই। ভয় পাবেন না, যা হচ্ছে ওই ভাই, ভয় পাবেন না, কেউ ভয় পাবেন না, মনে হয় ভয় দেবেন না। আল্লাহু আকবার। আল্লাহ আকবার। আল্লাহ আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সাউন্ডটা সামনে থেকে আসছে। হ্যাঁ, কিছু নাই। আল্লাহু আকবার। কিছু নাই। ভাই এই দেখেন, এই দেখেন ভাই, পায়ের ছাপ, মহিষের বা গরুর পায়ের ছাপ। মহিষ বা কিংবা গরুর পায়ের ছাপ। হ্যাঁ, এই মাত্র মনে হচ্ছে পাড়া দিছে, এই দেখেন। দেখছেন? হ্যাঁ, মনে হচ্ছে এই মাত্র পাড়া দিছে। একবারে মোষের পাও। আল্লাহ এই আকবার। ভাই, আর যাই বেশিক্ষণ থাকেন না। আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন? হুম, বিকট বিকট ভয়ঙ্কর আওয়াজ। এই ব্যাগের মধ্যে পানি আছে, তাই না? হ্যাঁ সবই আছে। পানি আছে। সবাই সাবধান। আমি তো আপনাদেরকে বলতেছি ভাই যে ভয় পান না, কিন্তু আমারও কিন্তু ভয় লাগতেছে। হ্যাঁ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ভাই ভাই সালাম ভাই, সালাম ভাই, হুম ভাই। এই, ভালো করে দেখেন। আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহ আকবার। আল্লাহু আকবার। করিম ভাই, আল্লাহ আকবার। এইখানটাতে আওয়াজ হলো, মনে হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই পিস মিগুন যাবো নাকি পিছে? না ভাই না। এখন আমরা যাবো কোথায় বলেন? আপনি নিজে বলেন। সামনের দিকে গেলাম, তাও সাদা কাপড় পরে কেউ একজন আমাদের সামনে দিয়ে গেল, আর পিছন থেকে আক্রমণ।
হ্যাঁ ভাই, পিছে ওই দিকে যাবো। গেলাম, মহিষের শব্দ, মনে হচ্ছে গ্যাং রাস্তা কেউ শুনেন। আমাদেরকে সতর্ক করে দিল। আমরা কি করতে পারি বলেন আপনি? ভাই এই রাস্তাতে এইগুলো ঘটেই। হ্যাঁ এগুলো ঘটে, ভয় ঠিক পাবেন আছে, না, শুনুন। ঘটে ঠিক আছে, আর আমার কিন্তু পেজ থেকে মনে হয় 4-5 এত ভয়ানক মানে একটা, কিলো হবে ছাউন এত আইছে ভয়ানক একটা জায়গায় আমাদের মাসের। তিনজনে আসা খুব রিস্কি। যাও ভাই, আমরা পিছে যাবো না, সামনের দিকে যাবো। চলেন। আল্লাহ আকবার। যদি কোনো অঘটন ঘটে তো সামনের ঘটবে, চলেন। আল্লাহ আকবার। সাউন্ড আসতেছে না? হ্যাঁ মনে হচ্ছে হ্যাঁ। কেউ কাউরে ডাকতেছে, আমাদের কি মনে হয় ডাকতেছে? আল্লাহ আকবার। ভাই পিছে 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 পিছে, পিছনে দিয়ে লাইট মারেন, পিছনে দিকে ক্যামেরা ধরেন। ভাই এই যে খুঁটির কাজ, জানতো ভাই। জোরে আগান, জোরে আগান। এইখানে এইখানে। আল্লাহ আকবার। আল্লাহ আকবার। কি ভাই, কি ভয়ানক একটা মহিষ মনে হচ্ছে দাঁড়াইছিল। কি বলেন, কোন জায়গায়? তোর ভাই খানি। আল্লাহ আকবার। ভাই এদিকে আসেন, এদিকে আসেন। ভাই ওইদিকে দেখেন, ওইদিকে দেখেন। ভাই ওটা কি? ওটা কি দেখছেন? ভিতরে দেখা যাচ্ছে। দেখেন মহিষের মধ্যে দাঁড়ায় আছে। হ্যাঁ একবার সেম। আল্লাহ আকবার। হ্যাঁ আল্লাহ এরপর আকবার। শেষ নাই, ক্যামেরা দেখা যায়। হ্যাঁ আল্লাহ, ওইদিকে দেখেন, ক্যামেরা তো আসতেছে না ভাই। আগায় যান, আগায় যান তো। ভাই মাথা ঘুরাচ্ছে আমার। আমি এমন একটা জিনিস দেখছি সবার সামনে করবে, আমার বিশ্বাস করতে পারতেছি না। আমাদের সাথে দ্বিগুণ হয়েছে হবে। ওইটাই আমি দেখলাম ভাই মাত্র এখানে। ভাই চলেন, বাড়ান বাড়ান, সামনের দিকে আসেন। অনেক দূর হাঁটতে হবে কিন্তু আমাদের। ভাই মাথা ঘোরাচ্ছে আমার। সুন্দর দিলাম। আসেন। ভাই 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 পিছের দিক তাকায়েন না। ঠিক আছে ভাই। আল্লাহ আকবার। আল্লাহ আকবার। আল্লাহ আকবার। ওটা কি? ভাই মধ্যে মনে হচ্ছে আলের মধ্যে। কি ওটা ভাই? আল্লাহ আকবার। আকবার। আল্লাহ শরীফ ভাই কি পাতার ওই বেশটা মনে হচ্ছে। ভাই আর যাবো না ভাই, ভাই। ওদিকে আমরা যাবো না। যাও, যাও। শরীফ ভাই, আমি ঠিক আছে? শরীফ ভাই, শরীফ ভাই, ভাই একটু পানি আছে? হ্যাঁ পানি বার করো, বার করেন পানি। একটু পানি খান, খাওয়ানি লাগবে না, এক কাম করো সেটা দাও। একটু পানি খান। সালাম ভাই, ভাই আমরা দেরি করবো লাই। হ্যাঁ ভাই তাড়াতাড়ি চলে যাও ভাই। ভাই তাড়াতাড়ি নিয়ে এন থেকে বিদায় হয়ে আমরা, ভালো হবে এটাই। ভিউয়ার্স দেখতে পারছেন বড় ভাইয়ের কিন্তু সমস্যা হয়ে গেছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। অফ করে দিলাম এই জায়গায়।